আসসালামু আলাইকুম প্রিয় জিএসএম ভাই। আজকে আমরা কয়েকটা মোবাইল নিয়ে হাজির হয়েছি। একটা ইনফিনিক্স X6690C ফাস্ট বুট মোড, অপো রেনো 6 জেড 5G আনব্রেক ফাইল স্কেটার 100% টেস্টেড, আর রেডমি 9 লেস ডেট অ্যান্ড ব্লক ফ্যাক্স 100% টেস্টেড। আরেকটা হলো পোকো M4 5G রিপেয়ার IMEI উইদাউট ফাস্ট IMEI 100% সলিউশন। যাই ভাই, আজকে আলোচনা করবো এটা। এই সেটটা ভাই ফাস্ট বুট মোড আছে। নেটে সকল জিএসএম ভাইদের বললাম, ওনারা বললো যে ভাই এটা বিল আসছে 500 টাকা। কীতে কাজ করতে হবে ভাই? বলছেন না, সলিউশন দেওয়া যাবে না। ভাই কী সলিউশন ভাই? বলছে অথরাইজ টুল দেন। যাই হোক, এক কাস্টমার আমাকে ফোন করলো, ভাই বিপদে পড়ছি। যাই হোক, আমি বললাম ভাই ঠিক আছে, যেহেতু আপনার আনলক টুল ফেল মারছে, সিএম টুল ফেল, TFM ফেল, ভাই ঠিক আছে আমার সঙ্গে কাজ করেন। যাই হোক, কোনো অথরাইজ টুল লাগেনি ভাই, আমরা টুল দিয়ে কাজ করছিস, আপনার আনলক টুল অথবা সিএম টুল। ভাই কাজ করতে গেলে অনেক বিপদ আসতে পারে ভাই। এই জিএসএম সেক্টরটা এমন একটা জিনিস, কেউ যদি কোনো জিনিস জানে তারা বলে না, কিন্তু আমি কাজটা করছি ভাই, আপনাদের শিখে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা প্রথমে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুকে শেয়ার দিবেন ভাই। যত শেয়ার তত জিএসএম ভাইয়ের কাছে পৌঁছে যাবে আমার বার্তা। আপনারা এখন থেকে কোনো লিঙ্ক, আপনার যে কোনো ফ্ল্যাশ ফাইল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে পাবেন না। লিঙ্ক পাবেন অল টাইম কমেন্ট বক্স। নাও ইউ সি কমেন্ট বক্স, বুঝছেন? আচ্ছা, এই ফাইলটা এরকম হয়েছে বা ফ্ল্যাশ পাওয়ার পর আমি ফ্ল্যাশ করে দিয়েছিলাম ভাই, সেটটা সাকসেস হয়েছে। তারপরে এটা হলো একটা জিনিস। আচ্ছা, আপনারা কী করবেন? প্রথমে যায়, যদি না পান, প্রথমে আপনারা এখানে যাবেন, যায় লিখবেন বর্ষা মোবাইল, BO, এই দেখেন এখানে লেখা আছে, দেখেন বর্ষা মোবাইল। জাস্ট ক্লিক দিবেন। এটা ক্লিক দিলে দেখেন লিঙ্কের একটা লিঙ্ক দেওয়া আছে, ব্লগে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে। জাস্ট আপনারা এই ব্লগে যাবেন, ওকে? ব্লগে যা শুধু এখানে সার্চ বার লিখবেন, সার্চ বার লিখবেন X6690C। দেখেন এখানে সার্চ বার দিবেন, ক্লিক দিবেন, দিয়ে আপনারা লিঙ্ক পাওয়া যাবেন। দেখছেন, আপনারা লিঙ্ক পাওয়া যাবেন। যাই হোক, এইভাবে আপনারা ডাউনলোড দিবেন। আর বলি ভাই, ডাউনলোডের কোনো সমস্যা হলে আপনার হোয়াটসঅ্যাপে নক দেবেন, 24 ঘন্টা সার্ভিস করি। মনে রাখবেন ভাই, সেবা আমাদের মূল লক্ষ্য। লক্ষ্য নিয়ে হাজির হয়েছি ভাই। বিপদে বন্ধু হতে চাই ভাই। সুখের সময় সবাই থাকে ভাই, বিপদে পড়ে কেউ থাকে না। আপনারা একটা সেট বিপদে পড়েন, দেখেন আপনার কাছে কেউ নেই, হয় ব্যস্ত, বুঝতে পারছেন? যাই হোক, আপনারা কোনো সমস্যা পড়লে, কোনো ফাইল লাগলে আমাকে নক দিবেন ভাই, যে কোনো ফাইল। আল্লাহ হাফেজ ভাই।